এখানে ডেডলাইন নেই, নেই অ্যাসাইনমেন্টের তাড়া, নেই সকালের টিম মিটিং, দুপুরের ব্রাঞ্চ, রাত জাগা চোখে কালি। আছে আছে শুধু দিগন্তের কোল ঘেঁষে এক শামিয়ানা, যার পরতে পরতে লুকোনো হাজার গল্প। সব গল্প কি আর মনেই পড়ে এই অবেলায়? ওই যে ঢেউটা, ওই যে শামিয়ানার নিচ থেকে টুক করে কখন যেন উঁকি দিল দিগন্ত ছুঁয়ে, তারপর নাচতে নাচতে একটা তাজি সফেদ আরবি ঘোড়া হয়ে বলগা টলগা ছিঁড়ে ঝাঁপিয়ে পড়লো আমার হলদেটে শুকনো পাতায়। অমনি অমনি সাত সাগরের গভীরে লুকোনো সিন্ধুকের তালা গেল খুলে। রাক্ষসীর প্রাণ ভোমরা জীবন কাঠির ছোঁয়ায় ফিস ফিসিয়ে বলে উঠল, গল্প বলো, গল্প। আমি বড় ক্লান্ত, জরা জীবনের সমিত বয়ে চলেছি অবিরল, যজ্ঞের শ্রমিক হয়ে। আমাকে একটু জিরোতে দাও, গল্প বলো, গল্প। অনি তোর সাগর সাঁচা ঘর, অনি তোর চিলতে অবসর। চোখ বুঝলেই ৭০টা বসন্ত মেপলের পালক ডানায় শোয়ার। দুহাত উপুর করে ভেজা ভেজা বালি, বালি অনির অবাধ্য চুলে, চোখের পাতায়, হাফ প্যান্টের পকেটে। ছবি ছবি বালি অনায়াসে মিলেমিশে ঘর হয়, হয়নি কোনো উঠোন। পায়ে চলা পথ, পাশে চুপটি করে বসে মিঠে রোদ্দুর। মায়ের রিনরিনে গলা আলতো উচ্ছল, বাবার জোড়াজুড়িতে আজ পড়েছে এক ফুল ছাপ শাড়ি। জংলা পাড় গাছ কোমর করে বাঁধা, মাকে কেমন যেন আদুরে কিশোরী মনে হচ্ছে। অনি দেখছে অপলক, দেখছে বাবাও অপাঙ্গে। সে দৃষ্টিতে মিশে আছে ঝিনুকের সুখ। ঢেউয়ের সাথে খেলতে খেলতে বাবা চলে যাচ্ছে বুক জলে, ডুবছে ভাসছে, ঠিক যেন একটা পাল তোলা নৌকো। ঢেউয়ের ধার ঘেঁষে দুলে চলেছে অবিরল। ছোট্ট ছোট্ট তরঙ্গ খল বলিয়ে খেলে বেড়াচ্ছে মায়ের চারপাশে। ফেনাগুলো সাদা জুঁই ফুল, ডালি উপচে ছড়িয়ে পড়ছে পায়ের পাতায়। হঠাৎ হঠাৎ একটা দামাল ঢেউ এসে হুশ করে ভেঙে দিল বালির ঘর। অমনি কোথা থেকে এক মুঠো ঝিনুক হাতে হা হা হাসিতে বাতাস কাঁপিয়ে বাবা চিৎ শুলো ঠিক তার কোলের গাছটিতে। ভয় কিসের অনি? ওশনোগ্রাফিতে মাস্টার্সটা অনেকটা যেচেই নিলাম। সাগর ছুঁয়ে কাটবে যে দিন। পন্ডিচেরি ইউনিভার্সিটি। বিকেলে নরম রোদ গায়ে মেখে সমুদ্রের পাড় ঘেঁষে ক্যাফেটেরিয়া। একেবারে কোনার টেবিলে এক কাপ কাপুচিনো। পকেটে রেস্তো থাকলে কোনোদিন হ্যান্ডমেড কুকিজ বা এক টুকরো পেস্ট্রি। নটরাজন, সরফরাজ, হরবিন্দর, অ্যানিটারা ভরে রাখে হই হই। মুখচোরা মেয়েটিও আসে মাঝে মাঝে, সুমেধা, সুমেধা শঙ্কর। চুপচাপ বসে এক কাপ কফি খায় বহুক্ষণ ধরে। উদাস তাকিয়ে থাকে অনাদ্যন্ত ঢেউয়ের পানে। উর্মিমালা শব্দটির জন্ম বোধ হয় এই আঁখি পল্লবে ডুবে মরার জন্যই। ভয় হয়, ভয় হয় দৈবাত যদি কোনোদিন চোখে চোখ মেলে, ঝনাত করে বেজে উঠবে ১০০ ইশরাজ, হয় ভৈরব, নয় বাগেশ্রী, নয়তো বা বিলাসখানি টড়ি। ও মেয়ে এসবের ধারই ধারে না, নিষ্পলক চেয়ে থাকে সাগর ছাপিয়ে। ফিল্ডে সেবার আন্দামান। সাগরের অতল গভীরে লুকোনো মণিমুক্তর হদিশ যদি পাই। সারাদিন ইতি উতি স্যাম্পল কালেকশন। সুমেধার পায়ের পাতা নীলচে হয় নীলাভ জলের ছোঁয়ায়। পীত সবুজ কোরালসগুলি পেলব ছায়া মেলে মনির গহীনে। হয়তোবা
হয়তোবা সবটাই আমার মনের ভুল। এত এত নীলে সাগরে যেন মস্ত এক সুলেখা কালির বোতল, পালকের কলম ডুবিয়ে কবিতা লিখে ফেললেই হয়। এমনই এক কবিতা লেখা নরম বিকেলে আমাকে অবাক করে দিয়ে সুমেধা গুনগুনিয়ে গেয়ে উঠেছিল ছায়ানট। ওরই মতো স্নিগ্ধ সে রাগ, ছায়া দেয়। আর আমরা হেঁটেছিলাম পাশাপাশি জলছাপ তীর ধরে। আমাদের নগ্ন পায়ের তলায় ঝুরঝুর ভাঙছিল বালি। সুমেধা বলেছিল অস্ফুটে, অনিমেষ, একবার, শুধু একবার। আর সব কথা ঢাকা পড়ে গেছিল সন্ধ্যার মায়াবী চাদরে। আমরা হেঁটেছিলাম যত দূর মন যায়। আমাদের গেছে যেদিন, ছলাৎ ছল ঢেউ এসে ভিজিয়ে দিচ্ছে আমার পা। আমি ঠায় বসে আছি বেতের চেয়ারে। আমার কোনো তাড়া নেই। আমার অফুরান অবসর। আমার স্মৃতির প্যান্ডোরার বাক্স খোলে একটি একটি। সাগরের অতল গভীরে সেই 7 মহলা প্রাসাদ, সিংহ দরজা, থিমে তেতালায় জীবন চলে টিক টিক টিক। আর 7 মহলা প্রাসাদের একটি একটি দরজা খোলে পরতে পরতে। মল্লিকা, রিন্টি, অনিমেষ, অনিমেষ, রিন্টি, মল্লিকা, আমাদের উথলে ওঠা সুখ। আমাদের পুতুল পুতুল রিন্টি, আহ্লাদে ঘাড় হেলানো রিন্টি, ঢেউয়ের মতো অকারণ খিলখিলিয়ে ওঠা রিন্টি। আরব সাগরের গা ঘেঁষে এই ছোট্ট শহর। সন্ধে নামলেই কালো চাদরে ঢেকে যায় দূরের আয়না। আমরা বসে থাকি তিনজনে অন্ধকার মেখে। নিবিড় সুখ গায়ে মাখি, পালকে মুখ গোজা রাজহাঁসের মতন। দিগন্তের রক্তিম আভা উড়ে গেছে কখন মেঘেদের দেশে। একটিমাত্র মৃদু আলো দূর, বহুদূর। ও কি রূপকথার রাজপুত্রের পানসি? ময়ূর পক্ষী নাও, সোনালি সোনালি পাল, মেঝে জুড়ে পারস্য গালিচা। সোনার কাঠির ছোঁয়া দেবে রাজপুত্তর, নিয়ে যাবে 7 সাগরের পার। এক রত্তি মেয়েটার একটা চোখ বুজে আসে আবেশে, অন্য চোখ গল্পের নেশায় বুঁদ হয়ে থাকতে চায় সারা রাত। অবাধ্য ঢেউ এসে থমকে দাঁড়ায় ওর পায়ের কাছে। এখন অনেক রাত, বেতের চেয়ারে, তবু আমি ঠায় বসে, আমার প্যান্ডোরার বাক্স উপুড় করে রাখা, মা বাবা অ্যালবামে। মল্লিকাও চলে গেছে বছর কয়েক হলো। রিন্টি সেটেলড। সুমেধাকে দেখেছিলাম একবারই, ভূমধ্য সাগরের তীরে এক কনফারেন্সে। দূরে পাহাড়ের সিলুয়েট, দু একটা পালতোলা নৌকা, ইতি উতি নির্ভার কায়াক, আসমানে নীল মেঘে যেন এক গ্রিক দেবী। তারপর নিরালা নিঝুম সব। আজ রাতে তোমরা সবাই কেন ভিড় করেছো আমার চারপাশে? আমি স্পষ্ট দেখতে পাচ্ছি তোমাদের, স্পষ্ট দেখতে পাচ্ছি, টের পাচ্ছি তোমাদের গাঢ় নিঃশ্বাস, নোনাবালি মাখা শীতল হাতের পরশ পাচ্ছি আমায় 2 চোখে, কপালে। এসো এসো তোমরা সবাই চুপটি করে বসো আমার পাশে। আমায় ঘিরে কাছে দূরে ঢেউ ভেঙে চলে অবিরল।
আর শিশির গড়িয়ে পড়ে টুপ